हे गाइज वेलकम बैक टू माय चैनल अस्सलाम वालेकुम। ऑलरेडी कुकॉइन एक्सचेंज और बाय सेल चलते से एम एक कॉइन नहीं आज के वीडियो और वही कॉइने शुधुमात्र आपनी जॉइन करे तीन थेके चारटा मिनट व्यय करे ओखान थेके आपनी अनायासे चार डॉलर प्लस इनकाम करते पारबेन जार भैल्यू रयेछे 380 टाका प्लस। तो एयरड्रॉपटी प्राय आरो तीन चार दिन आगे देवार कथा छिल कारण एटा लिस्टेड हार जो मूलत शेयर करते। सो आज के लिस्ट हो गए आज के लिस्ट होने और कैक दिन आगे लिस्ट होवेनिजो इनस्टैंड एखान पेमेंट पे एखान कॉन पे जार कारण आज के शेयर करा जैक अपन सम्पूर्ण विषय देखा अपना सरसरी वीडियो डेस्क्रिप्शन बक्स हमार टेलिग्राम लिंक पाखान सैडे चले आसबें एखान शुदुम्रजे कॉनटी ये फिन कर दीची प्रत्येक बार प्रत्येक वीडियो फिन कर दे जेटा सरि गाइस जैक तो अपना सरसि एखे क्लिक कर देवें एखान क्लिक करार एम अपशन आसें तर स्टार्ट अपना अने के जानें ये जानें ना एम क्यों नहीं। सो प्रत्येक कॉइनर मूल्य क्यों सब देखो तपर एखे अपना क्यों करबें एखे अपन एक अंक द्वारा दिवे स्टार्ट लेखार पर एखे प्लस माइनस कर हिसाब कर बसिए सबमिट दिए दीबें दें यकम अपशन आसें। तो ये अपना कैकट स्टेप आपके फलो करते हैं एखे अपनी देखें इखने दैट्स करेक्ट हुसैन। तो ये हाँ 13 ARX कॉइन दिवे 13 ARX कॉइनर मूल्य एखी देखा कुकॉइन एप्लीकेशन ओपन करती। ओके गाइस एखान प्रमाण दिए देव जन कॉइनटा ARX ओके ये हिस्ट्री देखें एखी बाय सेल चलते अपनी चाहले कॉइनटा पावा मात्र इनस्टैंड साथे साथ बाय सेल कर अपनी नहीं देखने देखो एक कॉइनर मूल्य एखी $33 .33 और एखे शुधुमात्र आपनी जदि जॉइन करें रेफार छाड़ा अपनी एखान 13 कॉइन आर्न करते पारबें 13 कॉइनर मूल्य 0.33 एटा धरलो आपनी हिसाब कर देखलाम $4.29 ओके ये अलरेडी किन्तु बाय सेल चलते अपना देखें एखे बाइले क्लिक कर लाम ये देखें ये अलरेडी बाय सेल चलते अपनी चाहले कॉइनटार साथे साथ ही उठिए दिए। ओके तो अपन एखन अवश्य यही साइटटी कुकॉइन आपके एप्लीके जॉइन करते हो तार जोन आपनी मोबाइल पार्सने क्लिक करुन जदि मोबाइल हन जदि लैपटपे हो ताहले डेस्कटपे क्लिक कर देवें दें चले आसबें एरपे ओपने जाबें अपनी ओपने गए शुधुमात्र एखे अकाउंट करबें। तब एखे अकाउंट करार जोन्नो नम्बर अकाउंट करबें ना आपनारा कि करबें सिम्पलि नम्बर उपरे क्लिक करबें क्लिक करारे ये देखो रेजिस्टर्ड बाई एखे देखें नीचे देखें ओके रेजिस्टर बाई इमेल ये अपशने क्लिक कर देवें क्लिक कर दी एखन इमेल दिए तपर गेट कर क्लिक करबें तपर पासवर्ड दिए साइन अप कर देखा एखे कॉन आर इमेले कॉन इ चले आससे दें हमें कि करसी कॉनटा सेट आप कर देखें ये कॉनटा एखान सेट आप कर सरि यह कोडटा एखे सेट आप कर गेट कर शुधुमात्र इमेल दिए गेट कर दिए दिवन दें पासवर्डटा दिए अपनी एक पासवर्ड दीबें दिए साइन आप कर देवें एखान अकाउंट करा एकदम इजी। हाँ साइन अपशने क्लिक कर देवें तपर आपनर अकाउंट कमप्लीट एखन आपनी जो काजटा करें सेकेंड जो काजटा सेटा हच्छे तादेर टेलिग्रामे जॉइन करते हबे एकटू आगे जो अकाउंट करेछि तार जोन्नो आमी पेयेछि हच्छे 5 ARX कॉइन एखन आमी शुधुमात्र जॉइन करार कारण आमी आरो 4 कॉइन पाबो। तो ग्रुप ग्रुप अपशन ग्रुप चैनेले क्लिक करे ग्रुप जॉइन हये जाबेन जॉइन अपशने क्लिक करे दिबेन एगुलो एकदम इजी दें आपनी क्लिक करबेन जॉइन होबेन ठीक है आमी जॉइन हये गेछि एरपर हच्छे आमार स्टक्स 4 तो 4 এ এসে আপনি কি করবেন আরো আরো 4টা কয়েন পাবেন এটা কিন্তু অপশনাল আপনি করলেও করতে পারেন যে কোনো একটা দুটার একটা যে কোনো একটা করতে হবে। তো আমি কি করব টুইটার করব আমি টুইটারে ক্লিক করেছি এখানে দেখুন আপনি টুইটারে ফলো করে দিবেন তাদেরকে ফলো করে দিয়ে রিটুইট করতে হবে রিটুইট কিভাবে করবেন আপনি কি করবেন এটা হচ্ছে পোস্ট করার অপশন আপনারা যাদের টুইটার অ্যাকাউন্ট নেই টুইটার অ্যাকাউন্ট করে নেবেন রিটুইট করার জন্য তাদের পোস্ট যাদের ফেইন পোস্ট এই যে ফেইন ফিনেট পোস্ট এখানে ক্লিক করে নিচে চলে আসবেন এই যে নিচে এখানে তাদেরকে লাভ দিয়ে দিবেন তারপর এখানে রিটুইট করবেন মানে লাইক দিবেন লাইক দেওয়ার পর এটা আমি রিটুইট করতেছি একে রিটুইট অপশন এখানে ক্লিক করে দিবেন রিটুইট হয়ে গেছে এই যে দেখেন আমার রিটুইট কমপ্লিট। তো আমি এটা আর করলাম না আমি মিডিয়ামে জয়েন করলাম না আপনারা চাইলে মিডিয়ামে জয়েন করতে পারেন তার জন্য আপনারা কয়েন পেতে পারেন তবে অপশনাল এমন না যে করতে হবে এখন হচ্ছে তাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে ওকে আমি ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে দিলাম এই যে দেখেন সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিলাম দেন আমার কাজ শেষ এখন হচ্ছে আমার আমার কাজ প্রায় শেষ এখন হচ্ছে আমি তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হব টেলিগ্রাম অ্যাডভাইস টেলিগ্রামে যাব সরি এখানে তার আরো একটা কথা বলেছে এয়ারড্রপ ভিডিও বলেছে যে ওয়ান অফ ইয়োর সোশ্যাল মিডিয়া অপশন এটা কিন্তু অপশনাল আপনাকে 05 দিবে তো এখানে লাইক কমেন্ট করে দিতে হবে আমি লাইক কমেন্ট করে দিচ্ছি দেখেন কাস্ট প্রাইস আমি আবারো তাদের ইউটিউব চ্যানেলে গেলাম একদম ফার্স্ট যে ভিডিওটা আছে আমি সেইটাতে ক্লিক করলাম একটা লাইক দিয়ে দিলাম ওকে
তারপর এটা চাইলে আপনি শেয়ার করতে পারেন। শেয়ার করার জন্য শেয়ার বাটনে ক্লিক করে দিন, শেয়ার বাটনে ক্লিক করবেন। এরপরে যেটা বলতেছে যে আপনাকে তাদের টেলিগ্রামে রিটুইট করতে হবে, রিটুইট করার জন্য এয়ারড্রপ লিঙ্কটা দিতে হবে। তো কীভাবে লিঙ্কটা দিবেন, আপনি তাদের এয়ারড্রপ এই অপশনটায় জয়েন করে নেবেন, এই এয়ারড্রপটা জয়েন করে নেবেন, তাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। দেন এটা হচ্ছে এখানে তারা বলতেছে যে তাদের অ্যাডভাইজার টুইটারটাতে রিটুইট করতে হবে, যে তাদের ফিন পোস্টটা রিটুইট করতে হবে। তো কাজ ফ্রেশের, তা আমি রিটুইট তাদের অপশনে যাব। রিটুইট করার জন্য তাদের ফেন টেলিগ্রামে চলে যাবেন, সরি তাদের টুইটারে চলে যাবেন, তাদের পোস্টটা রিটুইট অপশনে ক্লিক করে দেবেন। ওকে, সরি, এখানে এখান থেকে তাদের ফেন পোস্টটাকে কপি করতে হবে। কপি করে নিলাম, কপি করার পর এইটাকে আপনি কী করবেন, টেলিগ্রামে পোস্ট করবেন। কীভাবে পোস্ট করবেন, এই অপশনে ক্লিক করবেন, টেলিগ্রামে না টুইটারে পোস্ট করবেন। তারপরে লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়ে পোস্ট করে দিবেন। এই যে দেখেন, আমার কিন্তু পোস্টটা অলরেডি পোস্ট করা হয়ে গেছে। দেখেন আমার হোসাইন থেকে এখানে পোস্ট করা হয়েছে। আপনার কাজগুলো সম্পূর্ণ হলে সাবমিট ইউর ডিটেলস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, এরপরে আপনার ইমেলটা দিতে হবে, যে ইমেলে আপনি ওই সাইডে অ্যাকাউন্ট করেছেন, কারণ ওই আপনার টোকেনগুলো ওই সাইডে যাবে সরাসরি। মানে কুকয়েন বলতে ওই যে সাইডটা তারা দিয়েছে ওই সাইডটা, কুকয়েন না, এটা একই সাইড কিন্তু কুকয়েন না। কুকয়েন আপনি একই মেল দিয়ে কুকয়েনে জয়েন, সরি কুকয়েনে জয়েন করতে পারেন। আমি একই মেল দিয়ে, যে মেলটা দিয়ে, একই মেল দিয়ে আমি কুকয়েনে জয়েন করে নিয়েছি, ঠিক আছে। সো এইখান আমি কী করবো, টাস্ক কমপ্লিট করবো। তো এখানে বলছে প্লিজ সাবমিট ইউর টুইটার ইউজার নেম, এখানে টুইটার ইউজার নেম দিবেন, এইভাবে টুইটার ইউজার নেম এইটা দিবেন, অ্যাড্রেস, আমি অ্যাড্রেস এটা দিয়ে সাবমিট করে দিব। এই যে দেখেন আমি টুইটার ইউজার দিছি। এখন হচ্ছে প্লিজ মিডিয়াম, এটা আমি এসকেপ করবো। এসকেপ করার জন্য এসকেপ টাস্ক, এসকেপ মিডিয়াম টাস্কে ক্লিক করলি, কারণ আমি এটা আমি এসকেপ করেছিলাম। লেখছি হ্যাভ ইউ সাবস্ক্রাইব টু আওয়ার অ্যাডভাইজার ইউটিউব চ্যানেল অ্যান্ড শেয়ার দ্য, মানে তারা বলতেছে এই ভিডিওটা শেয়ার করার জন্য করেছেন কিনা বা সাবস্ক্রাইব করেছেন কিনা। ইয়েস, আমি ইয়েস দিয়ে দিয়েছি, সবগুলো ইয়েস দিয়ে দিবেন। এরপরে নেক্সট অপশন হচ্ছে আমার আপনার ইউটিউব প্রোফাইল দিতে হবে, যেই জিমেলে, জিমেল দ্বারা আপনি তাদেরকে সাবস্ক্রাইব করেছেন সেই জিমেলটার লিঙ্ক দিবেন। তো কীভাবে জিমেলটার লিঙ্ক আনবেন, আপনি আপনার চ্যানেলে চলে যাবেন, যেটা চ্যানেল না আপনার যেটা আছে আর কি, সেখানে চলে যাবেন প্রোফাইলে, তারপরে সেই যে শেয়ার অপশনে ক্লিক করবেন, সেখান থেকে কপি করে নেবেন ক্লিকবোর্ড, দেন কপি করে সোজা এখানে লিঙ্কটা পেস্ট করে দিবেন। আমি দেখাচ্ছি, এই যে এভাবে লিঙ্কটা পেস্ট করে দিবেন। এখন হচ্ছে সাবমিট সোশ্যাল মিডিয়া লিঙ্ক, আপনি যে সোশ্যাল মিডিয়ায় তাদের লিঙ্ক শেয়ার করছেন সেই লিঙ্কটা দিতে হবে। এখন হচ্ছে আমি আবার টুইটারে চলে যাবো, আমি যে লিঙ্কটা শেয়ার করেছি সেখান থেকে কপি করে নিয়ে আসবো। এই যে দেখেন আমি কপি টু, সরি এটা না, আমি দেখাচ্ছি, এই যে আমি যে লিঙ্ক কপি করেছিলাম সেই লিঙ্কটা পোস্ট করার পর এটা আমি কপি করব। তো কপি করার জন্য আমার এই এটা হচ্ছে আমার পোস্ট, আমি যে তাদের লিঙ্কটা শেয়ার করেছি এখানে ক্লিক করে দিব। ক্লিক করে কপি টু রিটুইট বা কপি টু বাই শেয়ার আর কি, সেখানে ক্লিক করে দিয়েছি। তারপর আমার পোস্টের লিঙ্কটা এখানে দিয়ে দিয়েছি। দেন আমাকে এখন হচ্ছে তারা বলছে হ্যাভ এ জয়েন আওয়ার অ্যাডভাইজার টেলিগ্রামে, ইয়েস, আমি ইয়েসে ক্লিক করে দিয়েছি, আবারও ইয়েসে ক্লিক করে দিয়েছি। এখানে বলছে যে আমি ফলো করেছি কিনা তাদের টুইটারে, হ্যাঁ, এবং রিটুইট করেছি কিনা। এরপর হচ্ছে তারা বলেছে তারা টোটাল 85,000 টোকেন দিবে, এটা হচ্ছে ফোলে, আপনার এটা প্রয়োজন নেই। তারপর আপনি ইজিলি ক্লিক করে দেবেন, এটা হচ্ছে অটোমেটিক আপনাদের বাউন্ডির মাধ্যমে তারা আপনি হয়তো লটারি পেয়ে যেতে পারেন, এটা একদম শেষে লেখা আছে আমি দেখার। তো তারপর আমি সরাসরি দেখেছি যে আমার অ্যাকাউন্টে আমি ব্যালেন্স চেক করেছি, ব্যালেন্স চেক করে আমি দেখেছি যে আমার এখানে 12 ARX টোকেন তারা দিয়ে দিয়েছে। ইনভাইট করলে আপনার, এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক, এটা প্রত্যেকটা ইনভাইটের কারণে আপনি পাবেন হচ্ছে 0. মানে এক দেড় কয়েন করে পাবেন, 1.5 কয়েন করে পাবেন, ARX কয়েন পাবেন। ওকে, আবার আরেকটি বিষয় অনেকেই জানে না, সেটা হচ্ছে তাদের অনেকগুলা বাউন্টি আছে। আমি দেখাচ্ছি তাদের সাইডে, এইখানে অনেকগুলা বাউন্টি আছে, এখানে বাউন্টি অনেকগুলো আছে। ইউটিউবারদের জন্য বাউন্টি আছে, যারা এটাকে আবার টেলিগ্রামের জন্য টেলিগ্রামে পোস্ট করে নিতে পারবেন। তারপরে ইউটিউবেও আছে, ইউটিউবারদের জন্য ক্যাম্পেইন আছে, এই যে আমি এটা শেয়ার করব। তো ইউটিউবারদের জন্য এখানে সব কিছু রুলস দেওয়া আছে, এটা পড়ে নেবেন। আর সাবমিট করার জন্য এই যে সাবমিট ফর্ম, এই যে এই ফর্মটা ফিল আপ করতে হবে। এই ছিল আজকের ভিডিও। আর এই কয়েনটা আপনাকে কীভাবে দিবে, আপনি যে মেলটি সাবমিট করেছিলেন সেই মেলটি, যেই মেলে আপনি ওই সাইডে অ্যাকাউন্ট করেছেন সেই মেলেই আপনারা, তারা আপনাদের যখন বাউন্ডারিটা শেষ হবে, মানে এয়ারড্রপটা এক্সপায়ার হয়ে যাবে যেদিন, সেদিন আপনাদের সবাইকে মিলে 85,000 কয়েন বাদ করে দিবে। তো এটা হচ্ছে, সরি, 85,000 কয়েন আপনাকে এটা হচ্ছে লটারির মাধ্যমে দিবে, এক্সট্রা আপনাকে আরও 13টা কয়েন দিবে শুধুমাত্র আপনি এখানে জয়েন করার কারণে। আর আপনি ওই কয়েনটা যখন দিবে আপনাকে মেল করা হবে, আর আপনি
আপনি ওই কয়েনটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমি আপডেট দিয়ে দিব, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আর যারা ডলার বাই সেল করতে চান, আরেকটি বিষয় আমি দেখাই দিচ্ছি। আরেকটি বিষয় হচ্ছে আজকে আমি ডিকয়েন থেকে আজকে আমি প্রায় $40 প্লাস ইনকাম করেছি। নেক্সটে ভিডিও আসতেছে, আজকে প্রায় দুই চার ঘন্টা বলতে আমি আজকে হাইস্ট 3 থেকে 4টা ট্রেড করেছিলাম। 3 থেকে 4টা ট্রেডে আমি প্রায় $40 প্লাস করেছি। আমার কালকে এখানে ডলার ছিল 198, ঠিক আছে, 97-98 ছিল বা 79 মতো ছিল, আমি জানি না ঠিক। এখন আজকে $47 প্লাস আমি হিসাব করে ভিডিওতে দেখাই দিব। আর সেই ভিডিওটার জন্য অপেক্ষা করবেন। যারা ডলার বাই সেল করতে চান, কেনা বেচা করতে চান, ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম সব দেওয়া আছে, এবং আমার কল দেওয়ার জন্য, ডিরেক্ট কথা বলার জন্য একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই এয়ারড্রপের আপডেট আমার টেলিগ্রাম চ্যানেলে সহ ইউটিউবে দেওয়া হবে। আর এটা 100% সবাই জয়েন করে নেবেন। এখানে 4 থেকে 5 মিনিট সময় দিয়ে $4 প্লাস ইনকাম করে নিতে পারবেন। এবং এই কয়েনটা যদি আপনি বাই সেল করতে না পারেন, আমি আপনাদের কয়েনটা কিনে বিকাশে টাকা দিয়ে দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।